हेलो गाइस, वेलकम बैक टू माय चैनल। होप यू आर डूइंग एब्सोल्युटली फाइन। सो आज के सेकंड डे और यही सब छटा बजे चा खेते पे और ये चायर प्राइस नॉमिनल मैं आसानसोल जमीन प्राइस आज नॉर्मली जानने प्राइस था छटा दस टाक पंद्रह टाक ए रकम ही प्राइस आज और एख सानरइज होट ये मटर बाड़े चा पेल कपटा एक अन्कम देखते वो देखो। और आज के प्लान हे चिल्का लेक जाब, पुरो फैमिली जाब, एक गाड़ी बुक है, गाड़ी बुक हो गए अलरेडी, की प्राइस आज है, की रेंज आज है, सब कुछ देखाना है। पूरा वीडियो देखते थको, भाव लगले लाइक कर देव। ये भाट्ट आज है, भाट्ट देखो, ये भाट्ट हो 15 टाका माटिर घर, एरकम टाइप भाड़ मैं ये टेक्सचारे भाड़ हमें आसानसोल कोथाओ देखी ये देखिए ये 15 टाका दाम आज है। चाटाओ भलो खेते और किछु बिस्कुट आज है, बिस्कुटो खाव। बिस्कुट सानसेट और सानसेट बोलछे आमी आबार सानराइजटाके एखन ट्रोल हो जाब। तो सानरइज हो गए, जख चा खाला मोटामुटी 5-7 मिनट आगे, 5-7 मिनट आगे सानरइजा टुकड़े हो गए। कल के देखते पाई, कल के पुरो मेघ छावा छो ओईजे एन भलो लगे, कैमरा तो अतट बोझा जा सानरइजा व्यापक लगे। मैं सूर्य किरण देखो ये जैगाटा हल्का हल्का पड़े, मैं जत उठबे तत पावर बढ़े एंड ऑरेंजर जो भावना से जलर मध्य जो रिफ्लेक्शन वोटा व्यापक। और ये एक जिस देखल बड़ो बड़ो होटेलगुलो आज एगुलो एखान सबाई बसे बसे बालकनी सानराइज देखे। तो तुम्हारा जदि बालकनी बस सानराइज देखते जाओ तो ए रकम एक बड़ सड़ो होटेल ने मैं टॉप फ्लोर दिखे रूम ने रूम एटा। और एक जिस रिमाइंड करते चाहिए बीजा अनेकटा बेसि परिष्कार आो हमारे भिडियो जरा देखें तो रिक्वेस्ट करब एक बीजा के परिष्कार रखबें। ये छोटो छोटो देखो येलो कलर जो डस्टबिनगुल आगे यूज करबें, बाट किछु पब्लिक आज जरा ये किचु रैपार टैपार फेलते तो वहीगुलो बोलबो जो फेलबें ना ये दया कर बीजा परिष्कार रखबें, तेल देखते भलो लागे और नेचार के रक्षा कर दायित्व हमारे ही। भालो टाइम पास हमारे अनेक कौन टाइम पेरी गल एटा निये। ए जगह इडली पावा जाबे, इडली आछे, उपमा आछे आर पुरी आछे। तो लोकेशन टा कोथा, ए पिछन दिकटा होच्छे स्वर्गद्वार मोड़ आछे, स्वर्गद्वार मोड़ थेके सोजा हेटे एले एकदम देखो एटा भारत सेवाश्रमेर एकटा होटेल, भारत सेवाश्रम एटा, भारत सेवाश्रम बिल्डिंग एर गाए लागा एटा। तो सकाल 7টা तो एखाने ब्रेकफास्ट पेये जाबे। कल के ब्रेकफास्ट कर 20 टाका छो, 20 टाका 5 पिस छो, एखे 20 टाका 4 पिस आज है, बाट साइज कल के लिए बड़ो आज है। और ये सर्षे एक तो बेसि देवा आज है, तरह जिरे भाजा आज है। और ये हमें एक देख लीते मटर दिखे बाकी अलगुट और ये जा खा मोटामुटी सब दोकने जिज्ञेस कर देखल 20 टाकाय तुम्हार ब्रेकफास्ट हो जाए। तुम्हारे जो एक बेसि खबर लगे तो मैक्सिमाम 35-40 रुपीज लागे। इडली धोसा तो टेस्ट करार्जी उपमा नहीं फुल प्लेट नहीं दादा हाफ अफ कर नहीं तो हमें जो बोल 30-35 तुम्हार ब्रेकफास डान हो जाए। तो ये खेद गुड़ो लंकार यूज बेसि है मोटामुटी खेते ठीक है, नून टाइम कम आज बद बाकी बोल 40 रुपीज तुम्हार ब्रेकफास डान। तो हमें ये प्राइसगुल नून डाउन कर ले तुम्हारा आगामीकाल जो पूरी आसते चाओ तो तुम्हार बजेट इजिली शर्टेड हो जाए। तो तुम्हारा जी भाव जो पूरी क्या खाची ना तो पूरी को दिन ही बेसि फैन छा कारण पूरी हमारे सूट करना तेले भाजा जिनिस तपर एन एत ट्रावल करब वोजन तो तेले भाजा तो एकदम ही अवयड कर चलती। तो पूरी दाम हम 20 रुपीज 4 पिस पा जो तुम्हारा चाहले खेते पर बाट हमें सजेस्ट करब जो यहाँ ट्रावल कर तेले भाजा एक अवयड कर जो गाड़ी से ट्रावल है एक डाइजेशन प्रब्लेम हो उपमा इडली बेस्ट। That's the ride for us. आज के जो नेटाई
এটা 1200 টাকা আর্টিগা আছে, আর পুরো চিল্কা ট্যুর এরাই করাবে, সাইড সিং এরাই। তো কী কী দেখাবে না দেখাবে সব কিছু দেখিয়ে দেবো। তো এখানে 1000 থেকে 1500 টাকার মধ্যে ভ্যারি করবে কী গাড়ি নেবে। তো যদি বার্গেনিং করতে পারো মোটামুটি 1200 টাকার মধ্যে এরকম একটা 8 সিটার গাড়ি পেয়ে যাবে। তো সবাই স্নান করে সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেলাম গাড়ি করে চিল্কা ট্যুরের দিকে, চিল্কা হ্রদ বা চিল্কা লেকের দিকে। তো রাস্তা খুবই সুন্দর আছে। আরেকটা ইনফরমেশান দিতে চাই যে চিল্কা হচ্ছে পুরীর থেকে 36 কিলোমিটার অ্যাপ্রক্স, ডিপেন্ডিং আপন ইয়োর হোটেল। তো বাকি যেগুলো ট্যুর গাইড বা ব্রোকার যারা থাকে যারা গাড়ি খুঁজে, তারা বলে 60 কিলোমিটার, আর 75 কিলোমিটার রাউন্ড ট্রিপ হয়ে যাবে তোমাদের হোটেল থেকে অ্যাপ্রক্সিমেটলি। আর এই ট্যুরে যদি আমি আগে বলি যে 120 কিলোমিটার রাউন্ড ট্রিপ, প্লিজ ওটা ইগনোর করবে, কারণ যে আমি তখন গুগল ম্যাপ দেখিনি আর ড্রাইভারের কথা শুনেই 120 কিলোমিটার বলছিলাম। আর যদি রাস্তার কথা বলি, রাস্তা ব্যাপক আছে, আর এটা আমার পুরো ফ্যামিলি আছে, পুরো সবাই আছে, ভাই দিদা মাসি মেসো দাদা মামা। আর সামনে রাস্তা ব্যাপক রাস্তা আছে। এখানে আমি একটা জিনিস মিস করছিলাম যে বাইকে যদি এখানে আসা হয় সুপার রোড আছে, মানে লিন করে যা মজা পাবে। অ্যান্ড দ্য মানে পটহোলস একদমই নেই রাস্তাটাই বলতে গেলে, আর চারিপাশে গ্রিনারি আছে দু সাইডে। তবে একটা জিনিস আমি দেখলাম যে যে সুপার সাইক্লোনটা হয়েছিল ওইটাই প্রচুর সমুদ্রের জল ঢুকে গেছে আশেপাশে, তার জন্য অনেক চাষের জমি এখানে নষ্ট হয়ে গেছে। তবে চিল্কার প্ল্যান বানানোর আগে এই ভিডিওটা পুরো ডিটেলে না স্কিপ করে দেখবে, কারণ যে হয়তো এই ভিডিওটা দেখার পর এমনও লাগতে পারে যে চিল্কা তোমাদের পছন্দ হলো না। তাই এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। আর যথেষ্ট আমি ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি যেগুলোতে তোমাদের পরবর্তীকালে পুরী চিল্কা ট্যুর প্ল্যান করতে অনেক বেশি সুবিধা হবে। যেটা বললো ওটা হচ্ছে যদি সিজন থাকে সিজনে গাড়ির রেট বেড়ে যায়, যেটা আমরা 1200 টাকায় পেয়েছি সেটা হয়ে যাবে মোটামুটি 1500 থেকে 2000। তো সিজন অনুযায়ী এখানে গাড়ি পাওয়া যায়। আর 100 কিলোমিটার 60 কিলোমিটার ওয়ান সাইড চিল্কা মে আপনার মছলি কা রেট কম হ্যাঁ মছলি কা রেট কম নেই পুরি সে কম হ্যাঁ পুরি সে আর চিল্কা মে কম হ্যাঁ ভাই হ্যাঁ ও এই যে জায়গা হ্যাঁ না এই জায়গা কা মাছল পুরি যা রহা হুম পুরি মে কো মিলেগা ও জায়গা মে যা রহা হুম মানে চিল্কা সে মাছলি পুরী মে যাতা মাছলি চিল্কা। দেখো এটা হয়ে যাচ্ছে ওই লেকে যাওয়ার জন্য বোটের বুকিং কাউন্টার, এটা ওপেন হয় সকাল 6টার থেকে দুপুর 3:30 পর্যন্ত, তারপর আর হবে না। আর এইখানে তুমি কয়েকটা হোটেল পেয়ে যাবে, 1টা 2টা 3টা হোটেল আছে, 4টে হোটেল টোটাল। এইখানে খাবার মোটামুটি ওই 100-110-120 টাকার মধ্যে তোমার ভেজ থালি পেয়ে যাবে, একটু বার্গেনিং করে নেবে। বোর্ড মে জানে কি টিকিট কিতনে লোগে আপকা? হম লোগ 8 জন 8 লোগ তো বড়ে সব না এক বাচ্চা হ্যায় এক বাচ্চা এই 8 8 জন যাবেন না 8 জন নেই হম 6 জন যাবেন 6 জন হ্যাঁ বোর্ড কা ক্যাপাসিটি 6 বড়ে 2 বাচ্চা দো বোর্ড वाले বাচ্চা আর 6 বড়ে কিতনা হ্যায় বোর্ড কা ডলফিন ডলফিন ভাই ডলফিন আর লাল কিকড়া এই দো জায়গা 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা তক রয়েগে 3750 ये जो छोटे छोटे टिकड़ा है ना पहले एक टापू में मिल रहा था अभी वो टापू नहीं है वाला टापू डूब चुका है। आपको एक लोगों को कलेक्शन करके ट्रे में लाके दिखाएंगे टिकड़ा और दूर में डॉल्फिन ही लाल टिकड़े के साथ एक सी माउथ आइलैंड है टापू वाला टुकड़ा। ये टापू का एक तरफ बे और बेंगल मतलब बेंगल का खाड़ी है, दूसरी ओर चिल का झील है, बीच में वो टापू है और टापू में छोटे बड़े बहुत सारे कॉटेज दुकान है फेमस पिकनिक स्पॉट। यहाँ पे आप लोग बोर्ड से उतर के आधा घंटा एक घंटा घूमेंगे। एक दो तीन ये तीन इधर एक ही जगह है होटल में दो ही लेकिन एक ही है तीन जगह 2.5 घंटे से 4 घंटे 4250। अरे झापा अरे तो लेट लती मेरा नहीं है যা তুই যা যা
तो सब प्रथम एक इनफरमेशन दी दी जो दुटो टाइप अफ राइड है एक तीन घंटा एक चार घंटा। तीन घंटा राइडर होच्छे 3750 टाका और चार घंटा राइडर होच्छे 4250 टाका। सीटिंग कैपासिटी होच्छे 6 बड़ो 2 छोटो। फैमिली ते टोटल 8 छिलो तो 8 जनेर 4500 लागलो। এটা একটা লোকেশন ছিল যেখানে তোমাকে লাল কাঁকড়া আর মুক্তো দেখানো হবে, যেটা পরবর্তীকালে তোমাকে দেখাবো এখনই। তো এটা মোটামুটি আমাদের 2.5 ঘন্টার উপর হয়ে গেছে, আমরা 4 ঘন্টা রাইড নিয়েছি আর পুরো রেটটা আগেই তোমাদের বলে দিচ্ছি কী হয়েছে না হয়েছে। 4 ঘন্টা মানে মোটামুটি 2.5 ঘন্টার পর তুমি চারিপাশে জলই দেখবে, তারপর বোর হয়ে যাবে, তারপর মনে হবে যে তোমার কতক্ষণে তুমি ডাঙায় যাবে। জোয়ার আসে কথা পড়ে গেছে, জোয়ার সময় আসে না, জোয়ার ভাটা হতো, জোয়ার ভাটা কি হিসাব সে সব নেই হতা দেখি। সর্বনাথ কাণ্ড সলিড কাকা, জয় জগন্নাথ। দেখি দেখো না, ভাঙো না। সেকেন্ড স্টপ অফ দ্য ডে, দেখো ওইখানে জলটা আছে আর এটা পুরো পিছন দিকটা দেখো, পিছন দিকটা যেদিকে দেখবে পুরো ঝাউবনে ঘেরা, ঝাউবনে জঙ্গল যা বলবে এটা নাম দিতে পারো। আর এইখান দিয়ে একটা কী রাস্তা গেছে সেটাও আমি গিয়ে দেখবো, তার আগে একটু ফটোশ্যুট করে নিই। সেই ফটোগুলো কোথায় পাবে না ইনস্টাগ্রামে। আর এইখানে আমি যে বলবো একটা জিনিস নোট ডাউন করবে যে এইখানে সেরকম কিছু খাবার নেই। এখানে সেকেন্ড স্টপ, এখানে খালি পাবে মশালা ম্যাগি পাবে, লেমন টি পাবে, আর কিছু না। এখানে মাছ ফ্রাই করে দেবে, জ্যান্ত মাছ আছে ওইখানে বিক্রি করছে। রেট ফেট আমি জিজ্ঞেস করে নিই, রেটগুলো জিজ্ঞেস করে নেবো। হ্যাঁ, তবে একটা জিনিস আছে যে 4 ঘন্টার যে রাইডটা আছে, যে একবার করে নেবে সে সেকেন্ড টাইম আসবে না। মানে পুরো চারিদিকে জল আর জল, ডলফিনের নামে 2 ডলফিন দেখা যায়। আর এইখানে যে ঝাড়বনের যে জঙ্গলটা বললাম, ঝাউবন যা বলবে তোমরা, এটা চারিপাশে লোকে পিকনিক করেছে বুঝেছি, সেটা মানে সেটা প্রকাশ পাওয়াই যাচ্ছে। এত প্যাকেট এত নোংরা করে দিয়ে গেছে, দেখো তুমি পুরো জঙ্গলটা, মানে এত সুন্দর নেচারটাকে কিছুতে মানুষ যেখানে যাবে সেইখানে ম্যাক্সিমাম পাবলিক নোংরা করবে। এইখান দিয়ে এলাম, এটা রাস্তাটা ছিল। তো ওই পাটটা চিল্কা যেটা বলছে, যেটা তোমার ওই সুপার সাইক্লোনের পর তৈরি হয়েছে, চিল্কাটা পুরো ধ্বংস হয়ে গেছে। ওই দিকের ওই পাটটা মাঝখানে আইল্যান্ড টাইপের তৈরি হয়ে গেছে, আর এইদিকে হয়ে যাচ্ছে বে অফ বেঙ্গল। তো এটা আরেকটা স্পট ছিল যেটা নৌকা বুক করে তোমরা দেখতে পাবে। অ্যান্ড পুরো বিচটা দেখো ফাঁকা, কেউ নেই, এটাই মজা। মানে লাইক মনে হচ্ছে যে প্রাইভেট বিচ আমাদের। সেই ওইখানে দূরে 2-3টা লোক দেখা যাচ্ছে। ফর দ্য লাস্ট টাইম সি দ্য ভিউ, টাটা বাই বাই, আবার দেখা হবে, মেবি নেক্সট 5 ইয়ার্স এগেন দ্য প্রাইভেট বিচ, টাটা। এই ট্রিপে এসে একটা জিনিস বুঝতে পেরেছি, যদি এরকম ঘুরতে এসো তাহলে সানগ্লাস মাস্ট ক্যারি করবে, আর যদি সানস্ক্রিন পারো সানস্ক্রিন ইজ অ্যান অ্যাড অন, ওটা তো দরকারই। মানে উইদাউট সানগ্লাস তুমি এখানে জলের যে রিফ্লেকশনটা আছে সূর্যর, ওটা মানে চোখমুখ মানে পুরো কী বলবো ঝকমকিয়ে যাবে এরকম লাগবে। তো সানগ্লাস অবশ্যই ক্যারি করবে। আমিও জানো স্পেক্টস পরি, বাট তাও আমি একটা সানগ্লাস নিয়ে এসেছি আর আমি মনে হচ্ছে এটা ওয়ান অফ দ্য টিপ নাম্বার 424, ক্যারি আর সানগ্লাস। প্রাইসটা মোটামুটি রিজনেবল আছে, খাবারও ঠিকঠাক আমরা খেলাম। আমরা খেলাম কোনটা, মা দক্ষিণা কালী হোটেল, এই হোটেলটা আমরা খেলাম। এখানে পার মিল পড়লো আমাদের 120 টাকা করে, মোটামুটি ঠিকঠাক আছে। ডাল ভাত আলু পোস্ত হলে আরও ভালো হতো। আর ডাল ভাত আমি একটা বলবো যে একটা সবজি দেখালো, আমি সবজিটা বাঁধা দেখেছিলো ডিমের কারি, কিন্তু ডিম পাইনি, ওই জন্য সবজি দিয়ে চালিয়ে দিচ্ছি। কি বস সানগ্লাস ক্যারি করছো? তো আমি জানি এটা পরে আমাকে অনেক লোক কমেন্ট করতে পারে যে তোকে তো পুরো অন্ধ লাগছে,
লাগছে লাগছে, কি করা যাবে। তো যাই হোক, সানগ্লাসটা নিতে ভুলবে না। আর দুটো ইম্পর্টেন্ট কথা বলে নিই, যে তোমরা হয়তো ভাববে যে আমরা যে দুজন যাব, কাপল যাব, তো চিল্কা থেকে বোটের রাইডের ভাড়া কী হবে। তো এক্স্যাক্টলি তোমার এই কোশ্চেনটা ভ্যালিড, আমারও তাই মনে হয়েছিল যদি দুজন যাই বা তিনজন যাই তাহলে কি ভাড়া লাগবে। তো ভাড়া দুঃখের সাথে জানাতে চাই যে ভাড়া উইল রিমেন সেম, মানে একই ভাড়া থাকবে, 3750 আর 4250 টাকা, দুটো রেট আছে, দুটো রেট সেমই থাকবে। তুমি একজন গেলেও যা ভাড়া, পাঁচজন গেলেও তাই ভাড়া। সো এটা। আর যদি আমাকে জিজ্ঞেস করো চিল্কার এক্সপিরিয়েন্স কীরকম, তো চিল্কা ইজ জাস্ট ফর ওয়ান টাইম, মানে একবার যাবে, সেকেন্ড টাইম আর ইচ্ছা করবে না সেভাবে যেতে। কারণ যে তুমি যদি হিসাব করো যে 1200 টাকা একটা গাড়ি ভাড়া পুরী থেকে চিল্কা, 1200 টাকা ভাড়া প্লাস 4000 টাকা ধরে যদি ধরে নাও, তার মানে তোমার প্লাস 5000 প্লাস হয়ে যাচ্ছে। তুমি 5000 প্লাস দেখে কি পাচ্ছ, একটা ছোটোখাটো রোড ট্রিপ আর চারিপাশে জল। তো আশা করছি ভিডিওটা এখনও দেখছো, ভিডিওটা এখনও দেখলে একটা লাইক করে দেবে, আর এই ফেস্টে যদি নতুন দেখছো দেন সাবস্ক্রাইব করে নেবে, কারণ যে পরবর্তীকালে আরও ভিডিও হতে থাকবে। আর আমি আশা করছি যে পুরো সিরিজটা তোমরা দেখলে, যদি জানতে না দেন এখনও বলছি একটা পুরো প্লে লিস্ট আছে পুরি নামে, টোটাল 4টে এপিসোড হবে, এটা 3rd এপিসোড তোমরা দেখছো এন্ডিং, অ্যান্ড 4th এপিসোড হয়তো ডিসেম্বরের 1 তারিখ বা 2 তারিখ আমি আপলোড করে দেবো। তার আগে যদি হয়ে যায় দেন তার আগেও আমি আপলোড করে দিতে পারি। তার জন্য কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকন টিপে দেবে যাতে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তো সি ইউ সুন ইন মাই নেক্সট ভিডিও, টিল দেন টেক কেয়ার, বাই বাই, ইট হেলদি অ্যান্ড স্টে ফিট, বিকজ হেলথ ইজ ওয়েলথ, অ্যান্ড ডোন্ট জাস্ট লিভ ইট, এক্সপ্লোর ইট, বাই, টেক কেয়ার।